আসসালামু আলাইকুম। আমি আকলিমা আক্তার স্বর্ণা ঢাকা থেকে বলছি। মারিয়ামস মম ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কাছে এবং দূরে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম অ্যানাদার নিউ ভিডিও নিয়ে। আই হোপ যে আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল আজকের পুরো ভিডিওটি দেখার জন্য। তো সকালবেলা নাস্তা করছিলাম, পরোটা কিনে আনিয়েছে মা। অসুস্থ, আমাকেও তেমন কিছু করতে দেয় না, যেহেতু মানে একেবারে সবই আর কি আমি সুস্থ হয়ে উঠেছি, অনেকটা বেটার ফিল করছি। তো এর জন্য কেনা পরোটাই খেলাম। মা মিষ্টি কুমড়োর ভাজি করেছিল, দুপুরে পটল দিয়ে তরকারি রান্না করেছে, জাস্ট তরকারি নিয়েছি আর খুবই সামান্য ভাত নিয়েছি, তা তো দেখতেই পেলেন। তো লাঞ্চ করে আসরের পর হাঁটতে বের হয়েছি। এখন থেকে আলহামদুলিল্লাহ প্রতিদিন হাঁটতে বেরোচ্ছি, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। একাই হাঁটতে বেরোচ্ছি, কারণ মারিয়ামকে নিয়ে বের হলে আসলে হাঁটা হয় না। এর জন্য মায়ের কাছে মারিয়ামকে রেখে বের হয়েছি। আজকে এসেছি আগোরাতে, একটু শপিং করব। এর জন্য মা অসুস্থ, তো আমার কাছে মনে হলো মায়ের কিছু জিনিসের দরকার আছে। তো টোস্ট বিস্কিট নিয়েছি আর কিছু স্প্যাগেটি নিয়েছি। বেশ ভালো লেগেছে আমার কাছে আজকে নুডলসগুলোর জন্য নিয়েছি, আদারওয়াইজ নিতাম না, কারণ কিছুদিন আগে পাস্তাও নিয়েছি, হয়তো আপনারা দেখেছেন ভিডিওতে। তো দেখা গিয়েছে গ্রসারি শপিং আমি বলতেই বুঝি আগোরাতে আমি চলে আসি। আমার জন্য খুবই সেফ প্লেস আমার কাছে মনে হয়, আর দামাদামির কোনো ব্যাপার থাকে না, তো যে মানে এরকম মনে হয় না যে ঠকে গেলাম কিনা। তো যাই হোক, এখন কফি নিচ্ছি। মার নাকি কফি খেতে ইচ্ছা করছে, আমি তো জিব্বা বেঁধে ফেলেছি যে আর উল্টাপাল্টা কিছু খাবো না, অসুস্থ আর হতে চাই না। তো মা খেতে চাচ্ছিল, এর জন্যই আর কি আসা। আগোরা থেকেই ভাবলাম যে কফিটা নিয়ে যাই। তো এখন লাস্ট যে মা কফিটা নিয়েছিল সেই কফি জারটাই সেমই আমি নিচ্ছি, বাট এইবারের কফি জারটার মানে কফিগুলো না এরকম যে অনেক তিতা তিতা লাগছে। তো এর জন্য আমি মাকে বললাম ভালোই হয়েছে, বেশি মানে অল্পতেই তিতা হলে কম কফি লাগবে। আগের বার কফির পটটা থেকে বেশ কফি লেগেছে, তো আমাদের 1 মাসও যায় নাই মনে হচ্ছে, আমার যতটুকু মনে পড়ে আর কি। তো নেওয়ার পর এখন বাদাম মিল্কশেক দেখছিলাম এরকম ছোট ছোট ইয়েতে, তো ভাবলাম মারিয়ামের জন্য নিয়ে যাই। তো আমি তো কোনো কিছু চিন্তা না করে কিনে ফেলেছি। পরে মারিয়ামের বাবা বললো না, এগুলো দেওয়াটা ওর জন্য সেফ হবে না, তো পরে আমিই খেয়ে ফেলেছি। 2 দিন 2টা খেয়েছি আর কি, 2টাই নিয়েছিলাম, বেশি রিস্ক নিতে চাইনি। কপাল ভালো যে বেশি কিনে নেই, নাহলে হয় কি যে আমি এক গাদা কিনে ফেলি। কী কী শপিং করেছে তা আমি একটু পরেই দেখাবো। জাস্ট এখন মানে কনফিউজড, আপনারা দেখতে পাচ্ছেন, একবার নেই তো একবার রাখি, এরকম এটাই চলে আমার সবসময়। তো যাই হোক, আপনাদেরকে বড় মতো একটি কথা মনে করিয়ে দিতে চাই, যদি আপনি এখনও আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে কিন্তু আপনি আমার পেজটি ফলো দিয়ে দিতে পারেন। চাইলে আপনি আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আর এই সব কিছু যদি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি এমন একটা কনফিউশন পারসন যে কী নিব না করে নেই রাখি করে টুকটাক অনেক কিছু নিয়েছি, আবার কিছু রেখেও এসেছি, নিতে মনে নাই। তো যাই হোক, এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর যা টুকটাক কিনেছি তা নিয়ে হেঁটে যাওয়া সম্ভব আর কি, তো হেঁটেই যাচ্ছি। আমার জন্য সেটা আর কি ভালো, এর জন্য হাঁটছি আর কি। এখন থেকে প্রত্যেক দিন হাঁটতে বেরোচ্ছি, খুব এনজয় করছি, যেটা বললাম আগেও। তো হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আপনারা অবশ্যই হাঁটবেন, হাঁটার চেষ্টা করবেন, বা যারা পারবেন জিম করবেন। জিমে ভর্তি হতে ইচ্ছা হয়, তারপর আবার ভাবে কি যে টাইম দিতে পারবো না ঠিকঠাক, এর জন্য আর ভর্তি হয়ে ওয়েস্ট অফ মানি করতে চাচ্ছি না। তো যাই হোক, এখন এই যে দেখাচ্ছি কি এনেছি। 2টা এই যে চকলেট ফ্লেভার আর বাদাম ফ্লেভারের 2টা মিল্কশেক এনেছি, আর হচ্ছে কি এই যে থাই নুডলসগুলো দেখতে পাচ্ছেন, এটা এনেছি। এগুলো একটু মোটা আমার কাছে মনে হলো কি রান্না করলে বেশ সুন্দর লাগবে দেখতে, এর জন্যই নেওয়া। পাস্তা অলরেডি অনেকগুলো আছে। আর এই কফিটা এনেছি। কফিটা প্রায়ই আমাদের বাসায় খাওয়া হয়, প্রত্যেক দিনই খাওয়া হয় আর কি। কেনার পরে দেখা গিয়েছে যে আমিও একবার খেতাম না, আমি খাই না এখন, একেবারেই মুখ বন্ধ করে ফেলেছি। কিন্তু তারপরেও মা বানিয়েছে মায়ের জন্য, তো মা খেতে পারছে না, মা বলতেছে প্লিজ তুই একটু খা। তো মা তো সুগার দিয়ে খেয়েছে, তো আমি তো সুগার খাবো না, এর জন্য আমি কি করেছি, 1 গাদা পানি দিয়েছি, দিয়ে একদম পাতলা করে তারপর খেয়েছি। যাই হোক, মানে আর কি
দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি, ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে। আর এই টোস্ট বিস্কিটগুলো এনেছি, বাই 2 get 1 ফ্রি ছিল, আর 2টা টোস্ট বিস্কিটের প্যাকেটের সাথে ছোট একটা মিষ্টি টোস্ট বিস্কিট ফ্রি ছিল। আর এখন আমার নতুন সঙ্গী হয়েছে এই প্লেটটা। এই প্লেটটা কি ছোট আকারে আর হচ্ছে কি একটু ডিপ, আর ছোট হওয়ার কারণে ভাত না মানে অল্প নিলে মনে হয় অনেক নিয়েছি। এটা একটা ব্রেনের সবচেয়ে বড় ট্রিক যদি আপনি ডায়েট করতে চান। আমি তো ডায়েট করতেছি না, ডায়েট করার কোনো ইচ্ছা আগ্রহ কোনোটাই আমার ছিল না, আমি বাধ্য হয়ে করছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু কিন্তু এখানে ভাত, কিন্তু মনে হচ্ছে অনেক ভাত। আর একটু একটু করে খেলে আর কি হয় কি যে মানে পেট ভরে যায় আর কি, মনে হয় অনেক খেয়ে ফেলেছি। তো আমি একটু একটু করে খাই আর কি। আর এক টুকরা চিকেন নিয়েছি, মা চিকেন রান্না করেছিল। কেন জানি মানে রান্নাঘরের মানে রান্নার দায়িত্ব মা আমাকে দিতে চায় না, খুব ভয় পায়। মার প্রচণ্ড জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, মারিয়ামেরও সেম। তো আপনারা সবাই আমার পরিবারের জন্য আমাদের জন্য দোয়া করবেন আশা করছি। তো এটা তার পরের দিন আমি বিকালবেলা বেরোতে বেরোতে দেরি হয়ে গিয়েছে আমার, আসরের নামাজ পড়তে পড়তে দেরি হয়ে যায়, আবার লাঞ্চ করি না, লাঞ্চ করতে আরও দেরি হয়ে যায়। তো বেরোতে বেরোতে দেরি হয়ে যায়। তো আসছি, মায়ের খুব ঝাল খেতে ইচ্ছা করছে, তো মা তো আর আমার কারণে ঝাল খেতে পারে না। এখন হচ্ছে মায়ের জন্য আমার ঝালের ব্যবস্থা করা। তো আমি ভাবলাম মোমো নিয়ে যাই, মোমোর সাথে যে চিলি অয়েলটা দেয় সেটা তো ভয়ঙ্কর ঝাল। তো আমি মামাকে বললাম যে মামা আমাকে একটা পার্সেল দেন। আমাদের টোকিও স্কোয়ারের পিছনে এই ফুড কার্টগুলো বসে, এক সিরিয়ালে অনেকগুলো ফুড কার্ট, অনেক কিছু বিক্রি করে। আর এইটা হওয়ার কারণে আমাদের বেশ সুবিধা হয়, যে কোনো সময় যে কোনো স্ট্রিট ফুড খেতে ইচ্ছা করলে এখানে চলে যাওয়া যায়, আর হেঁটে আসা একেবারে কাছে। তো যাই হোক, এখন আমার মোটামুটি 3000-এর মতো স্টেপ প্রত্যেক দিন দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ আমি এতেই স্যাটিসফাইড। তো আস্তে আস্তে বাড়াবো, 4000-এর স্টেপ দেওয়ার চেষ্টা করবো, আস্তে আস্তে আরও বেশি বেশি করে হাঁটবো। এই তো ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড দিয়ে ইনশাল্লাহ আমি হাঁটতে বেরোবো। আসরের আজান এখনও দেয়নি, আসরের নামাজ পড়েই বের হই মানে বেসিক্যালি। তো আমি মামাকে বললাম যে মামা আপনি বানাচ্ছেন, আমি একটু ভিডিও করি। বললো যে হ্যাঁ করেন। তো আমি আর কি ভিডিও করছিলাম। আমার কাছে বেশ সুন্দর লাগে, ভালো লাগে দেখতে যে কত সুন্দর করে আর কি যে মোমোগুলো বানায়, অসম্ভব সুন্দর লাগে। ফার্স্ট আমি মোমো ট্রাই করেছিলাম বনশ্রীর একটা মোমো শপ থেকে, মারিমের বাবা নিয়ে আসছিল। তো তারপরে আমি কয়েকবার গিয়েও খেয়েছি, ওইখানের মোমো অসম্ভব মজা। কিন্তু ট্রাস্ট মি, আমি মোহাম্মদপুরে এই মোমোটাই ট্রাই করলাম। তো এই মোমোটাও বেশ মজা ছিল। আমি খেতাম না, বাসায় আনার পর মা আর কি বলছিল যে আমি তো খেতে পারছি না, মোমো তো আসলে ঝাল না। তো মা বলতেছিল আমি খেতে পারছি না। তো আমি আর মারিয়াম মিলে দুইজন দুইটা খেয়েছি, মারিয়ামকেও খাইয়ে দিয়েছি, মাও খাইয়ে দিয়েছে। মারিয়াম মোমো আবার বেশ পছন্দ করেছে। তো আসার পথে আবার মনে পড়লো যে বার্গার একটা নিয়ে যাই, এই বার্গারগুলো বেশ ঝাল হয় আর খেতেও বেশ মজা। এর জন্য আর কি ভাবলাম যে মায়ের জন্য একটা নিয়ে যাই, মা খাবে। দুইটা নিয়ে গেলে দেখা যাবে মা খেতে পারবে না, পরে আমাকে গিলাবে, তো আমি তো এগুলো খাবো না। এর জন্য আর কি একটাই নিয়ে নিলাম। খুব তাড়াহুড়ো করে ভাইয়াটা প্যাকেট করে দিল, আমার জন্য বেশ ভালোই হলো, তাড়াহুড়ো হলো। তারপরেও আরেকবার চক্কর লাগাই, কারণ আমার মেইন রিজন বাহিরে বের হওয়া হচ্ছে হাঁটা। তো হেঁটে হেঁটে আবার এখন চলে যাচ্ছে বাসার দিকে। তো মোমোর যে গল্পটা বলছিলাম আর কি, মা ফার্স্টে খেয়েছে ওই চিলি অয়েল দিয়ে, তারপর 3 ধরনের সস দিয়েছে। আমি আরও এক্সট্রা একটা চেয়ে নিয়েছি, আমি বললাম যে আমাকে এক্সট্রা একটা চিলি অয়েল দিয়ে দেন। আমি ভাবলাম যে মা হয়তো বা ভাত দিয়ে খেতে পারবে। তবে মায়ের কাছে বার্গারটা বেশ মজা লেগেছে, মা নাকি সবচেয়ে বেশি বার্গারটা এনজয় করেছে। যাক আলহামদুলিল্লাহ, আমি সাকসেস বার্গারটা এনে। বেশ ঝাল ছিল তাই আর কি মায়ের মুখে ভালোই লেগেছে। তারপর মা একটা দুইটা হয়তো বা খেয়েছে, খাওয়ার পর মা বলতেছে আর খেতে পারতেছে না, মোমোটা খেয়ে ফেলার জন্য মা ভাত দিয়ে ওই চিলি অয়েল বা যেই সসগুলো ছিল ওগুলা খাবে। তো তারপর আমিও খেলাম, বেশ মজা ছিল। মোমোটা আমার অসম্ভব ভালো লেগেছে, একেবারে স্পাইসি না, একদম মানে বেস্ট ছিল আমার জন্য। তো আমি মনে হয় 1-2 পিস খেয়েছি আর মারিয়ামকে বাকিটুকু খাইয়ে দিয়েছি। মা আবার কি করেছে, শুধু এই যে দেখছেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো মা শুধু এই উপর মানে ডো যেটা ছিল আর কি এটাই খেয়েছে, শীটটা, আর ভিতরের টপিংসগুলো মা আর খায় নাই। তো ওগুলো আবার আমি আর মারিয়াম ভাগাভাগি করে খেয়ে নিয়েছে। এটা তারপরের দিন সকালবেলা মা মুন্সিগঞ্জের বিখ্যাত খাবার বৌয়া রান্না করেছে। তো মায়ের রুচি চলে গিয়েছে, কি খাবে করতেছে। আমি এইটা ওইটা খালি তাকে বলছিলাম এটা খাবা না ওইটা খাবা, কি খাবা, মানে সে নিজেও কনফিউজড, কি খাবে বলতে পারতেছে না। আর এই সেই কফি যে বলেছিলাম পাতলা করে পানির মতো করে খেয়েছি, এই সেই কফি যেটাকে আমি পানি মিশিয়ে একেবারে পাতলা পাতলা করে খেয়েছি। আর ওয়েদার এনজয় করছিলাম, বাইরের ওয়েদার বেশ সুন্দর ছিল, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে। বেসিনে থালাবাটি অনেকগুলো জমছিল, তো আমি ওয়াশ করে ফেলছি। এখন রান্না চুলায়
হচ্ছে চিকেন করতেছে মা আলু দিয়ে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আমি এখানে মারিয়ামের জন্য সুজি রান্না করতেছি। আমি একবার গুছাবো, যেহেতু মা অসুস্থ তাই আর কি মা পারতেছে না সব সামলাতে। আমি এখন হ্যান্ড ওভার নিয়ে নিয়েছি, এখন আমি দেখতেছি। আর এখানে হচ্ছে কি চিকেন মা বসাই দিছে। আমি মারিয়ামকে ঘুম পাড়ানোর জন্য যেতে গেছিলাম, তখন মা রান্না বসাই দিছে। নাহলে আমি চিকেন রান্না করতে পারি, আমি করতে পারতাম। তো যাই হোক, এটা হচ্ছে ওকে। আর এইদিকে আমি চাউল ধুয়ে রাখছি, এটা ভাত বসাই দিব। চিকেনটা হয়ে গেলে বা সুজিটা হলে মারিয়ামের, তারপর ভাত বসাই দেব। রান্নাবান্না শেষ হওয়ার পরে আমি পুরো রান্নাঘর গুছিয়ে লাঞ্চ করে এখন হাঁটতে বের হয়েছি। আজকে আমি চলে এসেছি টোকিও স্কয়ারে হাঁটতে। ভাবলাম পুরো ফ্লোর ঘুরবো, ঘুরতে ঘুরতে পুরো 6th ফ্লোর পর্যন্ত ঘুরবো। তো আর শ্যুট করিনি, এখন 5th ফ্লোর মেবি আসছি। যাই হোক, মানে ঘুরছি আর কি, প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে দেখছি আর এক এক করে উপরে উঠছে, আবার নামার সময় ঘুরছে। তো ভাবলাম যে টোকিও স্কয়ারটাই আজকে ঘুরি, কারণ অনেক গরম বাহিরে, কষ্ট হচ্ছিল। তো ভাবলাম যে এসির নিচে ঘুরলে খারাপ হবে না। তো এই তো ঘুরে ঘুরে সব দেখছিলাম। এখন মোবাইলের দোকানে আসছি, ভাবলাম যে দেখি আমার আইফোনের কভার পাওয়া যায় কিনা ভালো, যদি পাওয়া যায় তো নিয়ে নিব। তো ঘুরে টুরে তেমন আর ভালো পাইনি। আবার মা ফোন দিয়ে দিয়েছে, মারিয়াম ঘুম থেকে উঠে গিয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি। অলমোস্ট মনে হয় আধা ঘন্টার মতো হাঁটা হয়েছে, 3000 স্টেপ হয়েছে আর কি, যা দেখলাম। তো আমি আবার আইফোনে সেট করে নিয়েছি যে আমি হাঁটছি কতটুকু, কি হচ্ছে না হচ্ছে সব যাতে আমার মানে ফোন এটা রেকর্ড রাখে। তো আলহামদুলিল্লাহ একটু একটু করে বাড়ছে আমার স্টেপ। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাসার দিকে, যেহেতু মা ফোন দিয়ে দিয়েছে ইমার্জেন্সি। আর যাওয়ার সময় সুজি নিয়ে যেতে হবে, মারিয়ামের সুজি শেষ হয়ে গিয়েছে। তো বলে রাখি, অনেকে হয়তো বলবেন মারিয়ামকে সুজি খাওয়াই। মারিয়াম আমি যা খাই তাই খায়, কিন্তু মারিয়াম পেট ভরে খায় না, যার কারণে সুজিটা দেই যাতে ওর পেটটা ভরা থাকে। দ্যাটস ইট, এই কারণ সুজির মধ্যে তেমন কোনো পুষ্টি থাকে না। তো সেটা বলে আর লাভ নাই, সুজিটা জাস্ট হচ্ছে পেটটা যাতে ভরা থাকে, এর জন্যই সুজিটা খাওয়ানো। আর সাথে আমার সাথে তো 3 বেলা খায়, সকালে নাস্তা খায়, আবার ডিম সিদ্ধ করে দেই। ও আবার ডিম সিদ্ধটা বেশ পছন্দ করে। তো যেটা ওর জন্য ভালো হবে সেটাই দেই, সাথে সুজিটাও রেখেছি আর কি, যাতে ওর মানে পেটটা ভরা থাকে। কারণ পেট ভরা না থাকলে বাচ্চা প্রচণ্ড বিরক্ত করে। এই যে সুজি নিয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছে, অলমোস্ট এসে পড়েছে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে টোকিও স্কয়ারে থাকতেই। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।